আপনার কি কাশি হচ্ছে কিন্তু এটা ড্রাই কফ নাকি ওয়েট কফ সেটা জানেন না, ব্লাইন্ডলি সিরাপ খেয়ে যাচ্ছেন? তাহলে ওয়েট। হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকে আমি কথা বলবো কোন কাশিতে কোন সিরাপ কাজ করে এবং কোনটা করলে উল্টে আমাদের ক্ষতি হয় সে সম্পর্কে ফুল ডিটেলসে আজকে বলবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে কথা বলবো ড্রাই কফ নিয়ে। ড্রাই কফটা কি? ড্রাই কফ হলো এমন কাশি যেখানে কোনো কফ বের হয় না, মানে শুকনো কাশি যেটাকে বলা হয়। গলা খুসখুসে ভাব, ইরিটেশন ফিল হয় কিন্তু কিছু বের হয় না, যেমন ডাস্ট, স্মোক, অ্যালার্জি বা ভাইরাল ইনফেকশানে এই ড্রাই কফ হয়ে থাকে। আবার গলায় চুলকানোর মতো ফিল হয়, আর এটা সাধারণত রাতে বেশি হয়ে থাকে। বেসিক্যালি ড্রাই কফ মানে ইরিটেটিং থ্রট, নো মিউকাস। নাও আই উইল টক অ্যাবাউট ওয়েট কফ। এই ওয়েট কফটা কি? ওয়েট কফ বা প্রোডাক্টিভ কফ মানে যে কাশিতে আমাদের কফ বের হয়। এই কফটা আমাদের শরীরের প্রোটেকশন মেকানিজম, যেটা আমাদের লাংস বা ফুসফুসে জমে থাকা মিউকাসকে বের করে দেয়। যেমন আমাদের ঠান্ডা লেগে সাইনাস ইনফেকশন হলে বা ব্রঙ্কাইটিসে চেস্ট হেভিনেস লাগে আর কফ উঠে আসে, এই সময় আমাদের গলা পরিষ্কার হয়। কিন্তু অনেক লোক ভাবে এটা খারাপ, কিন্তু আসলে সেটা নয়, এটা ভালো জিনিস। তো এখন বলবো আসল কথা, কোন সিরাপ কখন খাওয়া যেতে পারে। দেখুন, মার্কেটে দু ধরনের সিরাপ পাওয়া যেতে পারে। নাম্বার ওয়ান হলো ড্রাই কফ সিরাপ, আর অ্যানাদার ওয়ান হলো ওয়েট কফ সিরাপ। এই ড্রাই কফ সিরাপ আপনি এমন সিরাপ নেবেন যেটা আপনার কাশি থামায়, যেমন ডেক্সট্রোমিথারফেন, কোডিন, ফলকোডিন ইত্যাদি থাকে। কিন্তু মনে রাখবেন, ড্রাই কফ কখনো ওয়েট কফে খাবেন না, কারণ এটা আমাদের মিউকাসটা বের হতে দেয় না এবং কনজেশনটা আরও বাড়িয়ে দেয়। এবং ওয়েট কফ সিরাপ আপনাকে এমনটা খেতে হবে যেটা মিউকাসটাকে আরও পাতলা করে দেয় এবং সহজে মিউকাসটা বের হয়ে যায়, সেই ধরনের সিরাপ খেতে হবে। যেমন অ্যাম্ব্রোক্সল, ব্রোমেক্সিন, টার্বুটেলিন, এগুলো হলো মেন ইনগ্রেডিয়েন্টস। এই সিরাপগুলো খেলে কাশি একটু বেড়ে যেতে পারে, কিন্তু ভয় পাবেন না, এটা ভালো সাইন, কারণ কফটা বের করে দিচ্ছে। অনেক সময় মানুষ দুটো সিরাপ একসঙ্গে খায়, প্লিজ ডোন্ট ডু দ্যাট, কারণ ড্রাই সিরাপ এবং ওয়েট সিরাপ একসঙ্গে খেলে বা মিক্সড হলে আমাদের বডি কনফিউজড হয়ে যায়। আবার বাচ্চাদের জন্য পেডিয়াট্রিক সিরাপ নিতে হবে, কারণ বাচ্চাদের ডোজ আলাদা হয়, সেজন্য বড়দের সিরাপ বাচ্চাদের খাওয়ানো যাবে না। বাচ্চাদের জন্য স্পেসিফিক পেডিয়াট্রিক সিরাপ বা ড্রপ নিতে হবে। বেশি বেশি করে জল বা পানি পান করুন, গরম পানি, স্টিম, এতে করে মিউকাসটা ন্যাচারালি লুজেন হয়। আর 7 দিনের বেশি যদি কাশি থাকে বা ব্লাড আসে বা চেস্ট পেন হয়, তাহলে দেরি না করে ইমিডিয়েটলি ডাক্তারবাবুদের পরামর্শ নিন। সো তাহলে আজকে বুঝলেন ড্রাই কফ সিরাপ এবং ওয়েট কফ সিরাপ এক নয়। তো এই ছিল আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করবেন এই ধরনের নতুন নতুন হেলথ টিপস পাওয়ার জন্য। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। থ্যাংক ইউ।